আসসালামু আলাইকুম ভিউয়ার্স। এই কালদমটা দেখতেছেন, ফাটা কালদম যেটাকে আমরা বলতে থাকি। এই কবুতরটা আমার বাসায় গেস্ট কবুতর। এটা আমার বাসায় আজকে আসছে। তো আমি বসেছিলাম, তো কবুতর নামটা ছড়তেছে, তখন ওটা দেখে ও এখানে ছুটে আসছে। তো আশেপাশে পরে আমি ধরার পর যখন দেখছি অনেক কবুতর ফ্লাই করতেছে, তো আমি খাবার দিলাম, খেলো। খাবার খেয়ে তখন দেখলাম, কারণ আমাদের এখানে কবুতর ধরলে কেউ দিতে চায় না, তো আমি একটা ডিসিশন নিছি। এটা একটু ঠান্ডা আছে, তো এটা সুস্থ করে ইনশাল্লাহ আমরা 2 সপ্তাহ লাগবে একদম পুরো ফুল রিকভারি করে ছেড়ে দিব। বডি ফিটনেস এবং সব কিছু ঠিক করে ইনশাল্লাহ এটাকে ছেড়ে দিব। ও নিজের বাসায় নিজে চলে যাবে। ওখানে বসতেছিল। ফ্লাই তেমন একটা ভালো না দেখে বোঝা গেল, অথবা অসুস্থ থাকতে পারে। আমি যতটুকু মনে করি অসুস্থতার কারণে আমার বাসায় নেমে পড়ছে, আর না হলে ও নিজের বাসায় চলে যেত। তো অসুস্থ কবুতর এবং সুস্থ কবুতর দেখে আপনারা ছাড়বেন, যেন কবুতরের কোনো প্রবলেম আছে কি না, কবুতর ছাড়া যাবে কিনা, পর ঠিক মতো আছে কিনা, সব কিছু ওকে কিনা, এগুলো দেখে তারপর কবুতর ছাড়বেন। আর না হলে যে কবুতর আরেকজনের বাসায় চলে যাবে। এই নটটা প্রচুর ডিস্টার্ব করে, জাকুলার নটটা। এই যে ভাইয়া দিছিল এই বাচ্চাটা মা হলো ওই যে ওটা। আর নটটা যেটা ওটা পর দিছিল ভাইয়া, কিন্তু ওটা চলে গেছে যার বাসায়। তো যাই হোক, আল্লাহ রাখে না, এই জন্য রাখতে পারি নাই। আল্লাহ রাখে নাই তাই এখানে থাকে না। আর যে ওই বেবিগুলা ওখানে বড় খাঁচা আছে, এগুলাকে ফিড দিব ইনশাল্লাহ। আর ওই যে আরেকটা বেবি চিল্লাবো না, ওটা আপনার হয়ে যাবে, এই সাপচিলা হয়ে যাবে। ওটার মা বাপ হলো এই যে এটা। আপনার নটটা হলো আপনার সবুজ দোপাস, মাদিটা হলো কালদম, ফাটা কালদম, জলসা চোখের। দেখি কি করা যায়। আর কালদম ওই যে এটা ধরা হয়েছে আজকে। তো এটা পর বেঁধে নিচে ছেড়ে দিছি। এখন ছেড়ে দিলে উল্টাপাল্টা উঠবে, আরেকজনের বাসা করছে অথবা বাড়িও খেতে পারে। তো এর চেয়ে ভালো এখানে থাকুক, সুস্থ হোক। এবং কি এটাকে আমরা সুস্থ ঠান্ডা নিরাময় করার জন্য আমরা কি দিব ওটাকে, আপনার ESB30 অ্যান্ড আরেকটা আছে কুসুমিক্স প্লাস। এই দুইটা দিব। 3 দিনে পর সুস্থ হয়ে যাবে। তারপর একটু খাবার পানি বেশি ডাবলি দিয়ে শরীরটা ঠিক করে, বডি ফিটনেসটা ওকে করে তারপর ছেড়ে দেবো ইনশাল্লাহ। সবগুলো এখানে গিয়ে দিয়েছে। আয় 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 আয়। আর এই টাইমে আপনারা কবুতরকে অবশ্যই গরম পানি দিবেন, ঠান্ডা পানি দিবেন না। গরম পানি বলতে কি, এরকম একটা গ্লান অথবা কোনো কিছুতে রেখে রোদে রেখে দিবেন। তখন বিকালবেলা ওই পানিটা, যে কুসুম গরমটা থাকে ওই গরমটা খেলে কি কোনো প্রবলেম হবে না। কিন্তু আপনার চুলা থেকে আনলে যে গরমটা থাকবে ওই গরমটা ওদের খেতে কষ্ট হয়। এই জন্য আপনারা রোদে রেখে খাওয়াবেন। যদি কোনো ব্যাকটেরিয়া থাকে তাও মরে যাবে রোদের হিটে। আর ঠান্ডা পানি খাওয়াবেন না কবুতরকে। এই টাইমে একটু ঠান্ডা কুচটা করিয়ে নেবেন এবং কৃমি কুচটা করিয়ে নেবেন। এটা আর কবুতর পানি বাহিত রোগ খুব মারাত্মক, আর ঠান্ডা লাগলে তো বুঝিনি কী প্রবলেম হয়। তো আজকে এ পর্যন্তই। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমার সাথে থাকবেন।